1000 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি, ঢাকা এবং ঢাকার মধ্যে সারা বাংলাদেশ। ফ্রিজ কিনলে গিফট, আগে গিফট নেবেন তারপর ফ্রিজ কিনবেন, কোনো সমস্যা নেই, পরে ফ্রিজ। 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে, পার্সেল গ্যারান্টি 4 বছর, 4 বছরের ওয়ারেন্টি আছে। এখন তো একটু বড় 200 লিটারের মধ্যে, এটা হচ্ছে 200 লিটার একটা ফ্রিজ, কালারটা নতুন আসছে। আপনার ভিতরটা যদি একটু দেখাই দিই আমি, এ হচ্ছে ডিপ আর এই হচ্ছে নরমাল। নরমাল 200 লিটারের মধ্যে মিরর, যারা একবার গ্লাস নিতে যাচ্ছে, ড্রেসিং টেবিল কিনতে যাচ্ছে যারা, তারা ফ্রিজ কিনবে, ড্রেসিং টেবিলের কাজ হয়ে যাবে। এখন দেখো একটু বড় 217 লিটারের মধ্যে, খুব চাহিদা ফুল একটা ফ্রিজ, 2017, 10,400 টাকা ডিসকাউন্ট। 10,400 টাকা ডিসকাউন্ট। সুন্দর একটা কালার, এই কালারটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে কালারটা। এখানে ডোরটা খুব সুন্দর ডিজাইন করছে। যদি ডিপটা একটু দেখাই, যাতে কোরবানি চলে আসছে, এই হচ্ছে ডিপ। এখানে একটা গরু রাখবেন, এখানে সম্পূর্ণ বড় একটা ফ্রিজ, এবং আপনার সম্পূর্ণ উপরে গ্লাস ডোর, এগুলো সম্পূর্ণ টেম্পার গ্লাস, কোনো মরিচা ধরবে না, কোনো ধরনের সমস্যা হবে না। এগুলো গ্যারান্টি সেম, 12 বছরের গ্যারান্টি। ফ্রিজ খুলবেন, আবার ভিতরে একটা কভার আছে, ভাই এখানে কি আবার যেটা মন চায় এখান থেকে খুলবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সরাসরি আসলাম জিএসপি ইলেকট্রনিক্স এ। দেখাবো কিন্তু ভীষণ ব্র্যান্ডের ফ্রিজের কালেকশন। সবাই কিন্তু নাটনের সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবে কিন্তু জিএসপি ইলেকট্রনিক্স থেকে মোহাম্মদ নাইম ভাই। আসসালামু আলাইকুম। আসসালাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো সব ভীষণ ব্র্যান্ডের ফ্রিজের কালেকশন দেখাবেন ভাই। জি বড় ভাই, সব ভীষণ ফ্রিজ। আচ্ছা ঠিক আছে, তো নাইম ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করব? প্রথমে শুরু করব ভীষণের 180 লিটার একটা ফ্রিজ দিয়ে। 180 লিটার হ্যাঁ, ফ্রিজ। 150 লিটার ফ্রিজ আছে, ওটা अवेलेबल, কিন্তু ডিসপ্লে করতে পারিনি, এসে আসলে পাবেন। 180 লিটারের ফ্রিজ, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 35,600 টাকা, 20% ডিসকাউন্ট দিচ্ছি। আচ্ছা 20% ডিসকাউন্ট দিয়ে 28,500 টাকা। 28,500। এবং আপনার প্রত্যেকটা ফ্রিজ 100% কপার কন্ডেন্সার, 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে, পার্সেল গ্যারান্টি 4 বছর, 4 বছরের ওয়ারেন্টি আছে। প্রত্যেকটা ফ্রিজে R300 গ্যাস ইউজ করা, এবং এনার্জি সেভিং মোড থাকার কারণে বিদ্যুৎ সাশ্রয়ী। মাসে মাত্র দেখা যায় 100 থেকে 150 বিদ্যুৎ বিল আসবে মাত্র। হ্যাঁ, যদি ভিতরটা একটু দেখাই, এ হচ্ছে ডিপ আর এ হচ্ছে নরমাল। প্রত্যেকটা প্লাস্টিক, ফুড গ্রেড প্লাস্টিক, খাবারের কোনো ধরনের গুণগন্ধ হবে না, এবং আপনার ব্যাকটেরিয়া মুক্ত সম্পূর্ণ একবার ফ্রিজটা। ভীষণ হচ্ছে আপনার প্লাস্টিকের দিক দিয়ে খুবই আপডেট, প্লাস্টিকের থেকে। হ্যাঁ, আরএফএল এর প্রোডাক্ট। আর প্রত্যেকটা ফ্রিজের সাথে একটা গিফট পেয়ে যাচ্ছে। ভাই এটা কি ভাই? একটা গিফট, গিফট এটা? ফ্রিজ কিনলে গিফট, ফ্রিজ কিনলে গিফট থাকে, আগে গিফট নেবেন তারপর ফ্রিজ কিনবেন, কোনো সমস্যা নেই, পরে ফ্রিজ। আচ্ছা দেখেন এখানে একটা গিফট পেয়ে যাবেন কিন্তু। আচ্ছা তারপর দেখাবো, এটা হচ্ছে একটা কালার, 180 এর মধ্যে এটা একটা কালার। এখন দেখো একটু বড় 200 লিটারের মধ্যে, এটা হচ্ছে 200 লিটার একটা ফ্রিজ, ভীষণের 200 লিটার, যার কনফিগারেশন সেম থাকবে। আপনার 200 লিটারের প্রত্যেকটা ফ্রিজের মডেল হয় আপনার লিটার দিয়ে, 200 লিটারের ফ্রিজ। ভিতরে যদি একটু দেখাই দিই আমি, এ হচ্ছে ডিপ আর এ হচ্ছে নরমাল। প্রত্যেকটা ফ্রিজের নরমালি 50-50 থাকবে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 36,900 টাকা, 20% ডিসকাউন্ট দিচ্ছি 29,500 টাকা। 500 টাকা শোরুমে আসলে আরো কিছু অনার করে দেব ইনশাআল্লাহ, আরো ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। আর এখন দেখাবো 222 লিটারের মধ্যে, এটা হচ্ছে 222, কালারটা নতুন আসছে। আপনার ভিতরটা যদি একটু দেখাই দিই আমি, এ হচ্ছে ডিপ আর এই হচ্ছে নরমাল। নরমাল, এবং প্রত্যেকটা ফ্রিজে একটা ম্যানুয়াল বই থাকবে, যারা আসলে আমি দেখাই দিব ম্যানুয়াল বইটা। আর প্রত্যেকটা সার্ভিস কিন্তু আপনার ঘরে চলে যাবে। ফ্রিজ নিয়ে কোনো ধরনের আপনার দৌড়াদৌড়ি, কোনো ধরনের টেনশনের কিছু নাই। ঘরে ফ্রিজ থাকবে, আমার লোক আপনার ঘরে যাবে, আপনাকে যেতে হবে না আমার লোকের ঘরে, আপনার ঘরে আমার লোক যাবে, যা ফ্রিজ সার্ভিস করে দিয়ে আসবে। যার বর্তমান বাজার মূল্য 38,400 টাকা, ডিসকাউন্ট দিয়ে 30,700 টাকা অনলি এটা। জি, এখন দেখাবো আপনার 200 লিটারের মধ্যে মিরর, যারা একবার গ্লাস নিতে যাচ্ছে, ড্রেসিং টেবিল কিনতে যাচ্ছে যারা, তারা ফ্রিজ কিনবে, ড্রেসিং টেবিলের কাজ হয়ে যাবে একটার মধ্যে দুইটা। ড্রেসিং টেবিল ফ্রি, ফ্রিজ কিনে ড্রেসিং টেবিল ফ্রি, 200 লিটার একটা ফ্রিজ, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 37,900 টাকা, ডিসকাউন্ট দিয়ে 30,300 টাকা। শোরুমে আসবেন, আরো কিছু অনার আছে ইনশাআল্লাহ। যদি ডিপটা দেখাই, এ হচ্ছে ডিপ আর এ হচ্ছে নরমাল। নরমাল প্রত্যেকটা ফ্রিজ 50-50 হবে এগুলা, যার বর্তমান ডিসকাউন্ট প্রাইস 30,300 টাকা। এখন দেখো একটু বড় 217 লিটারের মধ্যে, খুব চাহিদা ফুল একটা ফ্রিজ, 2017। এটা যদি ভিতরটা একটু আমি দেখাই, এ হচ্ছে ডিপ। হ্যাঁ, আর নিচে হবে নরমাল, এবং আপনার খুব সুন্দর পকেট সিস্টেম করা আছে। আপনার এখানে একটা সুন্দর একটা ফলের টি দিয়ে দিছে, দেখতে খুব সুন্দর একটা। হ্যাঁ, আর এটা বর্তমান বাজার মূল্য 38,400, ডিসকাউন্ট দিয়ে 30,700 টাকা অনলি। এটা 30,700, 1000 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি, ঢাকা এবং ঢাকার মধ্যে সারা বাংলাদেশ। জাস্ট 1000 টাকা অ্যাডভান্স করবেন, ফ্রিজ হাতে পাবেন, দেন টাকাতে ফ্রিজ নিয়ে যাবেন। তারপর দেখো ওটা থেকে একটু বড় 240 লিটারের মধ্যে, কিন্তু সম্পূর্ণ গ্লাসই একদম, যদি ফুল দুটো না থাকতো সবগুলোই গ্লাস। 240 লিটারের মধ্যে কনফিগারেশন সেম থাকবে, গ্যারান্টি সেম থাকবে। যদি ভিতরটা একটু দেখাই, যারা ডিপ বড় চাচ্ছে এই বিষয়টা দেখতে পাবে, ডিপ বড় যারা চাচ্ছে। আর এ হচ্ছে নরমাল। নরমাল, হ্যাঁ, 240 লিটারের ফ্রিজ, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 40,400 টাকা, ডিসকাউন্ট দিয়ে 32,300 টাকা অনলি, 300 টাকা। হ্যাঁ, আর যদি এটা থেকে একটু বড় দেখাই, 242 এর মধ্যে, 242 লিটার, যার আপনার কনফিগারেশন সেম, গ্যারান্টি সেম। ভিতরটা একটু দেখাই দিয়ে, এ হচ্ছে ডিপ আর এ হচ্ছে নরমাল। ডিপে পকেট সিস্টেম করা আছে,
আছে, নরমাল হ্যাঁ খুব সুন্দর একটা আপনি যেগুলো সব খুলে খুলে ইউজ করা যাবে, ইন্টু অবস্থা তো খুলে খুলে সবই আপনি পরিষ্কার করতে পারবেন। যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 39,700 টাকা, ডিসকাউন্ট দিয়ে 31,750 টাকা অনলাইন, এটা 750। এখন দেখো একটু বড়র মধ্যে, যারা পাশে চড়া ফ্রিজ চায়, যে পাশে চড়া লাগবে, ডিপ ফ্রিজটার মতো বড় লাগবে একটু, 262 লিটার ফ্রিজ। হ্যাঁ যদি ভিতরটা একটু দেখাই দিই, এই হচ্ছে ডিপ, উপরে থাকবে কিন্তু ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল। নিচে থাকবে কিন্তু নরমাল। নর্মাল ডিপ 50-50, হ্যাঁ সব 50, আপনার ভীষণ ফ্রিজ মানে 50-50, সব 50। হ্যাঁ সব 50-50। যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 42,100 টাকা, ডিসকাউন্ট দিয়ে 33,700 টাকা অনলাইন, 33,700। এরপর দেখাবো একটু আর্টো চড়ার মধ্যে খুব সুন্দর একটা কালার, এই কালারটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে কালারটা। সাধারণ জবা ফুল দেখুন এখানে ডোরটা খুব সুন্দর ডিজাইন করছে, ডোরটা সাইড দিয়ে 305 লিটার একটা ফ্রিজ, এটা 305। যার ভিতরটা একটু দেখাই দিয়ে হচ্ছে ডিপ, খুব বড়, এবং নর্মালটাও খুব বড়, নরমালটা কিন্তু অনেক বড়। এবং যারা মোটামুটি ডিপ বেশি পছন্দ করে টিমের জন্য মোটামুটি অনেকগুলো টেরে দিয়ে দিছে। অনেকগুলো দেখেন। ডিম যতগুলো মনে হচ্ছে রাখবেন শুধু, ডিম কি পুরো পুরো এক মাসের ডিম মজুত করবে, এক মাসের ডিম এক ফ্রিজে, এক ফ্রিজে সম্পূর্ণ। আচ্ছা, দেখেন। যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 47,100 টাকা, 20% ডিসকাউন্ট দিচ্ছি 37,700 টাকা। শোরুমে আসবেন, অবশ্যই অনার আছে ইনশাল্লাহ। অবশ্যই ডিসকাউন্ট আর দিবেন, যদি আমার একটু নাম বলবেন নাকি? ইনশাল্লাহ অবশ্যই। আর যদি একটু বড় দেখাই, 356 লিটার, যেটা ওয়ালটনের সব থেকে বড় ফ্রিজ, সবথেকে বড় ফ্রিজ, সবচেয়ে বড় ফ্রিজ। যদি আমি একটু দেখাই, এটা আমি এত লম্বা একটা ফ্রিজ, একটু যদি খুলে দেখাই, এই হচ্ছে ডিপ, ভাই ভাই ডিপ নাইটে এত বড়, অবশ্যই ভাই। আর এই দেখেন নরমাল কত বড় ফ্রিজ, কত বড় ফ্রিজ, ভাই যাদের ফ্যামিলি মেম্বার বেশি এটা কিন্তু নিয়ে নেবে, একদম খুশি একবারে পুরো গরু আস্তা গুড়াই রেখে দেবে। একটা গরুই ফ্রিজ একটা, কালারটা খুব সুন্দর। যার বর্তমান বাজার মূল্য 91,900, প্রায় 10,400 টাকা ডিসকাউন্ট, 10,400 টাকা ডিসকাউন্ট, 10,400 টাকা ডিসকাউন্ট দেয় 41,500 টাকা মাত্র, 41,500 টাকা, 41,500 টাকা, এবং 1,000 টাকা এই বড় ফ্রিজ 1,000 টাকা, বড় ছোট বড় জ্বালন সব 1,000 টাকা, সব 1000 1,000 টাকা ডেলিভারি চার্জ, সব ফ্রিজ সব সব 1,000 টাকা পড়বে, 1,000 টাকা। এখন তো আমি একটু ডিপ ফ্রিজ দেখাবো কয়টা, একটু ডিপ ফ্রিজ দেখাই। ওয়ালটন ব্র্যান্ডের এটা, যাতে আমার নিচতলা দোতলা তিনতলা সম্পূর্ণ ফ্রিজগুলো রাখতে হয়। যদি ডিপটা একটু দেখাই, যাতে কোরবানি চলে আসে, এই হচ্ছে ডিপ, এখানে একটা গরু রাখবেন, এখানে একটা এখানে গরু রাখবেন, সম্পূর্ণ বড় একটা ফ্রিজ, পাশে দুইটা গরু রাখবেন। যার বর্তমান কোম্পানি প্রাইস হচ্ছে 43,350 টাকা। আচ্ছা, আমরা ডিসকাউন্ট রাখতেছি আপনার 37,000 এরকম হবে আর কি, 37,000 প্রাইসটা লাগানো হয়নি, আপনারা ডিসকাউন্ট করে নেবেন 19% ডিসকাউন্ট এটাতে। ডিসকাউন্ট কিন্তু থাকবে। আর যদি এটা থেকে একটু ছোট দেখাই আমি, যারা ছোট ফ্যামিলি ছোট ফ্রিজ আছে, এটা হচ্ছে 145 লিটার একটা ফ্রিজ, যার বর্তমান বাজার মূল্য 30,500 টাকা, ডিসকাউন্ট দিয়ে আপনার 25 থেকে 26 সামথিং আসবে আর কি। আর যদি এটা থেকে একটু ছোট দেখাই আমি, এটা হচ্ছে আরো ছোট, আরো ছোট, যারা ডিপ ফ্রিজ লাগবে কোরবানিতে নিতেই হবে, না হলে চলবে না, তাহলে এটা নিতে পারেন। এটা নিবেন। 125, আচ্ছা, 125, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 26,690 টাকা, ডিসকাউন্ট দিয়ে 21,000 সামথিং এরকম আসে। হ্যাঁ, আর যদি একটু বড় দেখাই, 205। আর ওয়ালটন কোনো ফ্রিজে কিন্তু বোল্ড রেজিস্টার বলা লাগবে না, গ্যারান্টি ওয়ারেন্টি সেম, এবং আপনার সম্পূর্ণ উপরে গ্লাস ডোর, এগুলো সম্পূর্ণ টেম্পার গ্লাস, কোনো মরিচা ধরবে না, কোনো ধরনের সমস্যা হবে না এগুলো। এই হচ্ছে ডিপটা, এলইডি গ্লাস করে লাইট করা আছে, গ্যারান্টি ওয়ারেন্টি সেম, 12 বছরের গ্যারান্টি। যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 35,500 টাকা, ডিসকাউন্ট দিয়ে 28-29 সামথিং আসে আর কি। আর এটা হচ্ছে গ্লাস ডোর ছাড়া, ওটা থেকে 800 টাকা দাম কম, এটা 28,000 সামথিং এটা। হ্যাঁ, এখন দেখো ভীষণের 250, ভীষণের মধ্যে একটা সুবিধা হচ্ছে কি, ফ্রিজ খুলবেন, আবার ভিতরে একটা কভার আছে, ভাই এখানে কি আছে? আবার যেটা মন চায় এখান থেকে খুলবেন, এটা যদি মনে হচ্ছে এটা লাগাই দিয়ে আবার এখান থেকে খুলবেন, এখানে কোথাও আছে? মানে খুব সুন্দর একটা সিস্টেম করছে ভীষণে। গ্লাস করা আছে। হ্যাঁ, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 35,800 টাকা, 20% ডিসকাউন্ট দিলে মোটামুটি 7 থেকে 8,000 টাকা কমে আসবে, যারা 28,000 বা 29,000 টাকা বা এরকম পড়বে আর কি, দেখেন 7 থেকে 8,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। হ্যাঁ, আর যদি ভীষণ একটু ছোটোর মধ্যে দেখে 150 লিটার, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 30,000 টাকা, 20% ডিসকাউন্ট দিলে 24,000 টাকা চলে আসবে, এটা 24,000 চলে আসবে, 6,000 টাকা কম এটাতে। আচ্ছা, বেশ, আমরা তো দেখালাম আজকে ভীষণ ব্র্যান্ড এবং অলটন ব্র্যান্ডের কিছু ফ্রিজের কালেকশন। তো যারা ভাই সরাসরি আপনাদের শপে আসতে, আমার শোরুমে যারা আসছে সরাসরি সাইদাবাদ জনদমোড় ঢালে, ঠিক ইসলামিয়া জেনারেল হসপিটাল অপোজিট, নাসির টাওয়ার, জিএসপি ইলেকট্রনিক্স। আচ্ছা, তো বেশ আর কথা বলার ছিল, যারা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে ফ্রিজ কিনে চলে আসতে পারে কিন্তু জিএসপি ইলেকট্রনিক্সে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও।